আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার মানে হচ্ছে স্পেশাল দিন, তাই স্পেশাল দিন আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করলাম সেটাই কিন্তু শেয়ার করবো আমার যত সকল বাবির আপির আছে তাগুলো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দয়ে ভালো আছি, সুস্থ আছি, সেই সাথে জুম্মা মুবারক। তো জায়গা একবারে সকালে উঠছে, উইঠা মনে করেন এই যে সকালে নাস্তা রেডি করছে, এই জায়গায় ডাল আছে, তারপর পরোটা, কলা, পেঁপে আর আছে চা। তো এত সুন্দর করে মনে করেন সাজুগাজু করে দিছে, মানে বুঝেন নাই, ভালো করে প্রেজেন্ট করার পরে আমার মাইয়াটা মনে করেন খাইতে বইয়া গেছে। তাই হাতে কিন্তু মানে জীবনে ডাইল খায় না, ডাইল কিন্তু কোনো দিনই খায় না। তো আজকে একটু ভিডিও করতেছে দেখে মনে করেন আপনাকে একটু দেখাইতেছে যে আসলে সে ডাইল খাইতেছে, এটা জাস্ট একটা শো অফ। তো যাক হ্যাঁ খাইতেছে, এটাই অনেক বেশি। তাই আমি একটু খাইয়া দেওয়া লইলাম, খাইয়া দেওয়ার পরে মনে করেন আয়া পড়ছি দুপুরে রান্নাবান্নার কাজে, কারণ যেহেতু স্পেশাল দিন রান্নাবান্না করতে একটু দেরি হয়ে যায়। আর শুক্রবার বলে কথা মনে করেন আরও বাকি কাজগুলোও থাকে। তো এই দিক দিয়ে কিন্তু আমি দেখতেই পারছেন যে মাংসগুলো সুন্দর করে মনে করেন মরিচ আর লবণ দিয়ে একটু মাখায় ঝাঁকাই লইছি। মাখায় ঝাঁকার পরে এই যে আমি কিন্তু আবার একটু তেলে ভাজতেছি, এটার একটু হালকা পরিমাণ ভাজুন। তাই হালকা পরিমাণ ভাজার এই কারণ গিয়ে আমি আজকে মনে করেন বিরিয়ানি রান্না করুম এরকম বড় বড় টুকরা কইরাই। তা ভাজলে এটার কালারটাও সুন্দর দেখা যায়, আবার একটা আলাদা সুন্দর একটা ফ্লেভারও হয়, যার কারণে এটা মনে করেন আমি একটু হালকা পাতলা করে ভেজে লইছি। অত বেশি পরিমাণ আবার ভাজাভাজি করবেন না, হালকা পাতলে মানে ভাজলেই হইব, ভাঙ্গা না যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে মনে করেন আমি কয়েকটা আলুও নিয়ে নিছি, আলুগুলো আরও বড় বড় চাক করে লইছি, ওই যে মানে কাচ্চি রান্ধে না, কাচ্চি ঠিক ওইরকমভাবে। তাই এটা কইতে পারেন চিকেন কাচ্চি, যেহেতু চিকেন দিয়ে কাচ্চি হয় না, তারপরে এটার নাম আমি আজকে চিকেন কাচ্চি দিছি, যেহেতু এত বড় বড় করে আলু দিছি, কারণ আমার পোলাপানে আলু আবার বেশ ভালো পছন্দ করে। তো জায়গায় এরপরে মনে করেন আলু মাংস ভাজাভাজি করার পর আমি আরেকটা পাত্রের মধ্যে পরিমাপ মতো তেল দিছি, দিয়ে পেঁয়াজ এবং গরম মশলা ভালো করে মনে করেন কষাই লইতাছি, মানে ভাজাভাজি করতেছি। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে দিম। তা আদা রসুন বাটা দেওয়ার পরে আমি অল্প পরিমাণ কিন্তু লবণও দিমু। তো লবণটা দেওয়ার পরে সুন্দর করে আদা রসুন বাটাটার ভালো করে মনে করেন ভাজ্জালুমু, যাতে আদা রসুন বাটার যে একটা আলাদা মানে আলগা গন্ধ, ওই গন্ধটা যাতে পোলাও কিংবা বিরিয়ানিতে না হয়, যার কারণে এটার একটু মনে করেন 2 মিনিটের মতো একটু ভাজাভাজি করতে হইব। তা ভাজাভাজি করার পরে কিন্তু সুন্দর একটা কালারও আহে। তো এই দিক দিয়ে কিন্তু ভাজাভাজি করা শেষ। এখন আমি দিয়ে দেবো রাঁধুনি রেডিমিক্স মশলা যেটা, ওইটা। তো ওইটা দেওয়ার পরে কিন্তু সুন্দর করে আমি আবার একটু ভালো করে কষাই আলুমু। তো কষানো হয়ে গেলে আমি যে আলু এবং মাংসগুলা ভাজা লইছিলাম ওইগুলোরও দিয়ে দিম। দেখেন এত সুন্দর একটা কালার হয়েছে, মানে কালার দেখে তো কালারের প্রেমে পড়ে গেছে। তা আপনারা কে কে এরকম মনে করেন আমার রান্নার কালারের প্রেমে পড়ছে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরও মানে আলু আর এই মাংস সুন্দর করে একটু নাড়াচাড়া করার পরে মনে করেন এটারও একটু ভালো করে কষাই লইলাম, যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম পোলাওর চাল। তা আমি কিন্তু এই জায়গায় 1 কেজি পরিমাণ পোলাওর চাল নিছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এরপরে দেখছেন কি তাড়াহুড়া করে কাম করতেছি, মানে ভাইরে ভাই দিনের লগে পারা যাইতেছে না। এদিক দিয়ে মনে করেন পোলাওর চালটা ভালো করে একটু ভাজাভাজি করলাম। ভাজাভাজি করার পরে আমি কিন্তু 1 কাপ পরিমাণ দুধ দিয়ে লইছি। তো অনেকে দুধ বিরিয়ানিতে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না, তাতে কোনো সমস্যা নেই, বিরিয়ানিতে দুধ না দিলেও হয়। তা যারা পছন্দ করেন তারা দিবেন, এটা আলাদা একটা ফ্লেভার হয়, মানে হেভি টেস্টি হয় এবং সুন্দর একটা গ্রান হয়, যার কারণে মনে করেন আমি দেই। তারপরে পরিমাপ মতো পানি দিলাম। পানিটা আমি আগে থেকে কুসুম গরম করে লইছি, যাতে একটু তাড়াতাড়ি হয়, কারণ শীতের দিন মোটরের পানি এত পরিমাণ ঠান্ডা থাকে, মনে করেন দিলে আপনার আধা ঘন্টাতে খালি ঠান্ডা হইতে গরম হইতেই লাগবে, যার কারণে আমি আগে থেকে বুদ্ধি করে মনে করেন পানিটা একটু গরম করে লইছি। এই যে দেখেন, এরপরে দেখেন সুন্দর করে। তা আমি প্রত্যেকবার এই পোলাও কিংবা বিরিয়ানি যেটাই রান্না করি না কিনলিগা মনে করেন পানিটা দুকু দুকু করে দেয়, মানে বয়ে বয়ে দেয়, বেশি হয়ে গেল নি, বেশি হয়ে গেল নি, কিন্তু দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। তো এদিক দিয়ে আমার মনে করেন বিরিয়ানি রান্না একেবারে কমপ্লিট। এদিক দিয়ে আমার পোলাটা নামাজ পড়ে আইছে, মানে বিরিয়ানি রান্না করলে তাগো খিদে আগে লাগে, তা তারে খাইতে দিলাম, তার এক্সপ্রেশন তো দেখতেই পাইলেন। আর এই হচ্ছে মনে করেন তার একটু সাজায় গুজাই দিছিলাম। তা আজকে হয়েছে গিয়া মনে করেন শশা নাই, মানে সালাদ বানাইতে পারি না, শশা যে নাই তা আমার মনেই নেই, মানে হঠাৎ করে ফিরে যায় দেখি শশা নাই। আর শশা আনার মানুষও মানে বাড়িতে নাই, স্বামী যে একটু ঢাকাতে গেছে কাজের বাইরে, মানে কাজের জন্য। তো যাই হোক আজকে শশা ছাড়াই মনে করেন পোলাপান্ডে খাইতে দিছি। তো আজকের রেসিপি এবং ভিডিও কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।